আসসালামু আলাইকুম। আজকে আমরা উপস্থিত হয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্র টিএসসি মোড়ে। আজকে আমরা টিএসসি মোড় থেকে কর্নার স্টোরের চেরি দুধ চা খাচ্ছি। চকলেট চা, ক্যাডবেরি চা, তারপরে বাদাম চা, পনির চা, আরও অনেক যাবে। এটি শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, বলতে গেলে ঢাকারও প্রাণকেন্দ্র। আজকে আমরা এই টিএসসি মোড়ে অবস্থিত কর্নার টি স্টল থেকে চা পান করব, যেখানে ৭১ পদের চা পাওয়া যায়। টিএসসি মোড়ের চৌরাস্তার উপর প্রতিষ্ঠিত আছে সন্ত্রাস বিরোধী রাজু স্মারক ভাস্কর্য, যা ১৯৯৭ সালের শেষ ভাগে তৈরি করা হয়। এই টিএসসি মোড়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও ঢাকা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীরা এসে মিলিত হন, মেতে ওঠেন গল্প ও আড্ডায়। সেই আড্ডা জমাতে এখানে আছে পাশাপাশি কয়েকটি চায়ের দোকান। তার মধ্যে অন্যতম হল কনা টি স্টল। এখানে আসলে পান করতে পারবেন হরেক পদের চা। বলতে গেলে একই দোকানে এত পদের চা বাংলাদেশের আর কোথাও পাওয়া যায় কিনা আমার জানা নেই। বাদাম চা খেতে পারেন, চকলেট চা খেতে পারেন, ক্যাডবেরি চা খেতে পারেন, আরও ক্যাডবেরি চা কত করে? 30 টাকা। চকলেট চা, চকলেট চা, ক্যাডবেরি চা, তারপরে বাদাম চা, পনির চা, আরও অনেক যাবে। এতই নাম বোঝা না। চালতা চা আছে, সাগুরা চা আছে, আলু বুকারা চা আছে, বড়ই চা আছে, সবই তো লিখে দিলাম আর কি। চা খাবো, জারিয়ার ভিতরে না দুধ চা খেতে হবে। হ্যালো, দশও খাও চা খাই। যৌতন দেড়াই নাই তো আর কেমন চা আর আর গিয়ে বলছে কামরাঙ্গা চাষ, আম চাষ, কামরাঙ্গা, বড়ই, জলপাই, গড়বেল, সাকুরা, টিপা ফল, চেরি দুধটা, চেরি দুধ চা চেরি দুধ চা দাও একটা। আজকে আমরা টিএসসি মোড় থেকে কর্নার স্টোরের চেরি দুধ চা খাচ্ছি। এটা হলো স্বাভাবিকভাবে দুধ চা বানাতে যা লাগে সে উপকরণ দিয়ে তারপরে মাঝখানে শুধু চেরি ফলের কিছু টুকরা দিয়ে ঘটে দিল আর কি। দাম হচ্ছে 30 টাকা চেরি দুধ চা। দেখুন, খেয়ে দেখি কেমন লাগে। দুধ চাই লাগছে, চেরি চেরি কোনো আলাদা ফ্লেভার পাচ্ছি না। শেষের দিকে দেখি কী হয়।